শুভ সকাল ভিউয়ার্স। সকালের এই চমৎকার ওয়েদার, বৃষ্টি হতে যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স, আসলে কোন কোন ডিস্ট্রিক্টে হচ্ছে জানি না, কিন্তু গতকাল ময়মনসিংহে ভীষণ রকম শিলাবৃষ্টি হয়েছে। তো আমরা আজকে বৃষ্টির অপেক্ষায় আছি। আমাদের পাখিগুলো আজকে বৃষ্টিতে ভিজবে, ওরা আজকে খুব ন্যাচারালভাবে বৃষ্টিতে ভিজবে। তবে ওরা সবুজ পেয়ে আজকে সবুজের সমারোহে একদম ভাসছে, কারণ ওরা গাছের পাতা খেতে ভীষণ রকম পছন্দ করে। আসলে গাছের পাতা পেয়েছে, ওরা আসলে আমার দিকে একেবারেই খেয়াল করছে না। আমি কি বলছি, আমি কি তাদের শুনতে বলছি, কোনো রকম আমাকেই খেয়াল করছে না। তো আমার মনে হচ্ছে ওরা একটু আনন্দে থাকুক। আর এত চমৎকার একটি সকাল, এত চমৎকার শীতল বাতাস বইছে, বৃষ্টির আগের যে পরিবর্তনটা থাকে